পাখি হ্যাঁ খুবই সুন্দর জিনিস ইয়ে হয় এই যে পাখির ছবিগুলো সুন্দর পাখির ছবি বাচ্চারা খুব খুশি হয় না ভাই দিলাম ধন্যবাদ আপনার নাম ঠিকানাটা বলেন তো আপনার নামটা বলেন আমার শামিমা নাসরিন হ্যাঁ ফায়ার সার্ভিস রোড এটা আপনি কি পপি থেকে ঋণ গ্রহণ করেছেন হ্যাঁ কত টাকা 1 লাখ টাকা আমি পরিশোধ করলাম হ্যাঁ এখন আমি 2 লাখ নেব পপি থেকে 2 লক্ষ টাকা ঋণ নেবেন না আপনি এই যে পাখি পালন করেন হ্যাঁ এই পাখির আর এই যে আমার দোকানও আছে পাখির দোকান অ্যাকোরিয়াম মাছ টাছ সব আছে আবার আমি একটু বিজনেসও করি মানে পাইকারি ব্রিটিশ এগুলোরও বিজনেস আছে পাখি মানে পপির এর থেকে করেই তো আমি তো দোকান করলাম এই পাখি নিলাম ঋণ নেওয়ার পরে বুঝলেন ঋণ নিলাম নিয়েই হচ্ছে আপনার হচ্ছে দোকান করলাম এর আগেরটা নিয়ে পাখি কিনলাম এগুলো ভালোই হচ্ছে বেশ আপনাদের টাকা নেওয়ার পরে মানে আমাদের বেশ উন্নতি হচ্ছে ধন্যবাদ আপনাকে এই পাখিগুলোর নাম কি আপা বাজরিকা বাজরিকা ঠিক আছে পাখি হালিম একটু দাঁড়া ওই যে ওই যে সবুজ হয়েছে মাথা কোনা ওটা কি বেটা না বেটি ছেলে হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চা নেচেরটা বাচ্চা ওই যে ওটা বাচ্চা না আর বেটি হলে কি ওই ঠোঁটটা হলুদ হবে এই যে এই দেখেন এইটা মেয়ে এটা মেয়ে কোনো নীল নেই ঠোঁটে কোনো নীল নেই না আচ্ছা ঠোঁটের মধ্যে যেটা নীল হবে সেটা হবে ছেলে এইটা ছেলে আর এইটা ছেলে ওই যে ওই দুটো ছেলে আর ওই এটা মেয়ে মানে ছেলে মেয়ে চেনার উপায় কি হ্যাঁ এই যে চিনাই দিচ্ছি আপনাদের বলেন দেখেন এই যে ঠোঁটের কাছে যেটা নীল কালার এইখানটা নীল ওই যে নীল ওইটা হচ্ছে ছেলে আর যেটা নীল নেই হলুদ রঙের ওটা হচ্ছে মেয়ে এইটাই ছেলে মেয়ে চেনারে একটা বাচ্চা না বাচ্চাটা মনে হয় অসুস্থ হয়ে না অনেক বাচ্চা হয়েছিল সব বাচ্চাটাকে ঘর থেকে নামাই দিছি তো ফুট করে বাইরে আসে আমার এগুলা আপনারা পরে আনি ভাঙছেন নাকি ভাঙা খাবে খাইতে ভাঙে ফেলে ওরা টুকটুক করে খায় ওদেরকে আবার ইটের গুঁড়া দিই আমরা যাতে না এই হাঁড়িগুলো খায় তাই ইটের গুঁড়া একটা প্যাকেট কিনতে পাওয়া যায় ওই প্যাকেটে ইটের গুঁড়া একটু করে বের হয়ে খায় ওরা পাখি ঠোঁট দিয়ে আমি এটা আসলে না দেখলে কাউন তারপরে কি আর চীনা কাউন সূর্যমুখী বীজ এইগুলো আর ওই ওখানে নিচে দিয়ে দিই ওই যে ইটের গুঁড়া ওই ইটের গুঁড়া খায় ইটের গুঁড়া না দিলে না সব হাড়ি ভেঙে খেয়ে যাবে ওই যত হাড়ি ফুটাগুলো সব রাখেছে ইটের গুঁড়ো পছন্দ হ্যাঁ তখন তো